যতই মুখটা দেখতে সুন্দর হোক না কেন, মুখে যদি দাগ ছোপ পড়ে যায় তাহলে কিন্তু দেখতে খুবই বিচ্ছিরি লাগে। বিভিন্ন কারণে মুখে দাগ পড়তে পারে, বংশজনিত কারণ বা অনেক সময় ওষুধের সাইড এফেক্টের ফলেও মুখে দাগ পড়তে পারে, বা বেশিরভাগ ক্ষেত্রে আমরা অনেক সময় কেমিক্যালযুক্ত ক্রিম বা ফেস ওয়াশ ইউজ করে থাকি, যার সাইড এফেক্ট হিসাবেও মুখে কিন্তু কালো দাগ আসতে পারে। আজ তোমাদেরকে দেখাবো ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে তোমরা কিভাবে মুখের কালো দাগ দূর করবে। এটা অবশ্যই হবে একেবারে কেমিক্যাল ফ্রি। তবে হ্যাঁ, এক্ষেত্রে বলে রাখি, যাদের অতিরিক্ত মুখে দাগ পড়ে গিয়েছে বা মেলেজমা বা মেচেদার দাগ দেখা দিয়েছে, তারা বেশি দেরি না করে অবশ্যই ডাক্তারের পরামর্শ নাও। প্যাকটা তৈরি করবার জন্য প্রথম যে উপকরণটা লাগবে তা হচ্ছে আলুর রস। আমি এখানে 2 থেকে 3 চামচের মতো আলুর রস নিয়েছি। তাতে দিয়েছি হাফ চামচের মতো ফিটকিরি গুঁড়ো। এটা অনলাইন থেকে নিয়েছি, তোমরা এমনি ফিটকিরিকেও গুঁড়ো করে নিতে পারো। ত্বকের দাগ, ব্রণর সমস্যা এইসব দূর করতে ফিটকিরি ভীষণভাবে কাজ দেয়। এটা ত্বকের অতিরিক্ত তেল দূর করতে বা ওপেন পোর্স দূর করতেও সাহায্য করে। এর সাথে মেশাবো আমি 2 চামচের মতো ওটস পাউডার। ওটস এক্সফোলিয়েট হিসেবে ভীষণভাবে কাজ দেয়। এটি ত্বকের মরা চামড়া দূর করে ত্বকের সুন্দর দাগমুক্ত করে তুলতে সাহায্য করে। ত্বকের অতিরিক্ত তেল দূর করতেও সাহায্য করে থাকে এই ওটস। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার মুখটা পরিষ্কার করে নিতে হবে। এক্ষেত্রে তোমরা কাঁচা দুধ বা দই বা গোলাপ জল বা যে কোনো ফেস ওয়াশ দিয়ে মুখটা পরিষ্কার করে নেবে। তারপর তোমরা প্যাকটা লাগাবে। নোংরা মুখে প্যাকটা লাগিও না। প্যাকটা লাগাবার পর 15 মিনিটের মতো অপেক্ষা করবে। শুকিয়ে গেলে নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। দেখো, ধুয়ে এসেছি মুখটা, তোমরা দেখে বুঝতে পারছো কতটা আমার মুখটা পরিষ্কার এসছে। এটা তোমরা সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করো, দেখবে মুখটার দাগ ধীরে ধীরে দূর হয়ে যাবে। তবে আরেকবার মনে করিয়ে দিই, যদি অতিরিক্ত কালো দাগ থাকে তাহলে কিন্তু ডাক্তারের পরামর্শ নেবে। সেক্ষেত্রে কিন্তু এগুলো কোনোই কাজ করবে না। এবার আসি সাইড এফেক্টের কথা। অনেকের ক্ষেত্রে কিন্তু ফিটকিরি সহ্য হয় না, তাই অবশ্যই তোমরা প্যাচ টেস্ট করে তবেই ইউজ করো। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে পাশে থেকো আমার।